যে বড় সাইজের 300 গ্রামের চিকেনের পিসটা এটা একটু খাওয়া যাক। नमस्कार बंधुरा सबाई के स्वागत जानाच्छी नतून एक फ्रेश भिडियोते। आज के भिडियो होते एकदम एक्सट्रीम बोलते पर अलरेडी तुम्हारा थंबनेल देखे नहीं चो 300 ग्राम मटन एन तो एक्टर चिराचरित कथा हो गए 100 ग्राम 150 ग्राम 300 ग्राम 500 ग्राम जाई होक आज के जेखने चले हम बैरकपुर वायरलेस मोड़े एकदम और आमार ठीक पेचन दिखे रही है चिलीज बिरियानी। ठीक है एखाने किन्तु पावा जाच्छे 300 ग्राम मटन दिए बिरियानी एवं साथे 300 ग्राम चिकेन दिए चिकेन चाप। आज के भिडियो एकदम एक्सट्रीम लेवल होते आछे तुम्हारा किन्तु केउ स्किप करो ना जा जा चैनल एखोनो अब्दि सबसक्राइब करनी प्लिज सबसक्राइब कर दाओ। चलो आज के भिडियो शुरू करा जाक। आमी अक्षय चक्रवर्ती तुम्हारा देखो फूड पीपल ए दुनिया होते घूरते घूरते 300 ग्राम मटन खेते खेते तो बदले जाए। तो बंधुरा भिडियो एगिए नहीं जाए आगे तुम्हारे जस्ट दो चार कथा बोले रखी बेपार्ट खूब रिसेंटलि एक एपर खोज पे एपटार नाम हो प्लेयरस्पॉट। प्लेयरस्पॉट की बोलते एक फैंटेसी गेमिंग एप एपटा किन्तु आमी कयेकदिन धरे यूज करछि जेटा किन्तु आमार खूबी पछंदेर एक एप। प्लेयरस्पॉट एपे किन्तु 50 लाखेर किन्तु उइनिंग प्राइज डेली एखाने जेता जाए। एखाने किन्तु तोमरा 15 प्लस गेम पे जाबे जेमन धरो फूड स्लाइस स्नेक्स एंड लैडार्स तारपर हच्छे शिप फाइट एछाड़ा रामी हाउजी तारपर चेस एंड पैनेर मतो किन्तु प्रचुर गेम किन्तु एखाने तोमरा पेये जाबे। एछाड़ाओ किन्तु प्लेयरस्पॉटे किन्तु तोमरा छोटोबेलार सेई लुडो गेम खेलेओ किन्तु लक्ष टाका अब्दि जितते पारो। बस डेस्क्रिप्शने लिंक आछे तोमरा अवश्यई गिये क्लिक करो एबं डाउनलोड करो प्लेयरस्पॉट और लुडो गेम खेलो। तुम्हारा प्लेयरस्पॉट एपे किन्तु लाइव चैटो करते पारो एछाड़ाओ किन्तु प्राइवेट लुडो पटे किन्तु बंधुदेर साथेओ खेलते पारो। एबार तुम्हारा भावछो प्लेयरस्पॉट केन आछे एटाओ तोमादेरके बोले दिच्छि प्लेयरस्पॉट किन्तु 100% सिक्योर एबं आरेकटा जिनिस एटा किन्तु मेड इन इंडिया एबं एखाने किन्तु 7 मिलियन प्लस यूजार रयेछे। एछाड़ाओ তোমরা কিন্তু একদম সহজে ইজি উইথড্রল করতে পারবে। আরেকটা ধামাকা জিনিস সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া রেফার কোডটা দিয়ে তোমরা কিন্তু 200 টাকা অবধি সাইন আপ বোনাস কিন্তু পেয়ে যাবে। দেখো প্লেয়ারস্পটের মাধ্যমে কিন্তু তোমরা বন্ধুদেরকে রেফারার আনের মাধ্যমে কিন্তু ইনভাইট করো আর যে বন্ধুরা কিন্তু ওই গেমটা খেলবে সেই গেমের মাধ্যমে কিন্তু তোমরা 2% কিন্তু উইনিং বোনাস পেয়ে যাবে। তো আর বেশি দেরি করো না ডেসক্রিপশনে লিংক দিয়ে তোমরা ডাউনলোড করো প্লেয়ারস্পট আর জিতে নাও নানান রকম উইনিং বোনাস এবং উইনিং প্রাইজ এবং পরে যেন বলো না যে আমি যেন তোমাদেরকে কিছু বলি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 300 গ্রামে এটা দাদা 300 গ্রাম হবে তো 110 টাকা দাম। এটা হচ্ছে 300 গ্রামে চিকেন দিয়ে চিকেন চাপ। আরেকটা জিনিস বলে রাখি ওই সামনে হচ্ছে বিরিয়ানি কাটা। ঠিক আছে এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 300 গ্রামে মাটনটা আমি যখন খাবো আজকে তো মাটন খাবো আজকে মাটনটা ছাড়া যাবে না। ঠিক আছে দাদা একবার 300 গ্রামে কোনো মাটন আছে একবার দেখিয়ে দেবে। সলিড রিয়াজি পিস আছে রিয়াজি পিস আছে এই দেখো চাপে 300 ग्रामे चापे पिस रियाजी पिस आछे। एई होलो चिलीज बिरियानी 300 ग्रामे मटन दिए बिरियानी एबं साथे साथे आरेकटा होच्छे तोमादेर एड्रेसटा एकटु बोले दिई एटा होच्छे एकदम वायरलेस मोड़ एदेर आरेकटा ब्रांच आछे ठीक सामने ओई डिबापी बिरियानी ठीक अपोजिटे। आमि किन्तु डेस्क्रिप्शन बक्से एड्रेस थेके शुरू करे फोन नम्बर थेके शुरू करे सब दिए राखबो जाते तोमादेर एखाने आसते सुविधा हय। फूड क्वालिटी इज गुड हां वेरी गुड एबं सबथेके बड़ो कथा होच्छे एबं ताजा फ्रेश बेश गरम छिलो एबं फूड क्वांटिटी इज ह्यूज মানে একটা লোকের পক্ষে একা খাওয়া মানে খুবই টাফ। 150 গ্রামে যে বিরিয়ানিটা আছে হ্যাঁ সেটা যথেষ্ট পরিমাণে কোয়ান্টিটি 300 গ্রামটা তো আছে ফাস্ট মানে 300 গ্রামটা দুইজনে খেতে পারবে যারা আরামসে আরামসে। যেটা 150 গ্রামে মাটন আছে ওটা আপনার 200 টাকা হ্যাঁ 300 গ্রামে যেটা মাটন আছে 300 টাকা 300 টাকা। রাইস দুটোতে আনলিমিটেড থাকে রাইস দুটোতে আনলিমিটেড মানে মানে বসে খেলে আনলিমিটেড থাকে আর আমাদের মেইন ফর 1% একজনের জন্য একজনের জন্য আর যেটা দুইজনের জন্য হয় কি 150 গ্রামে দুটো পিস মিলে 300 গ্রামে মাটন যেটা ফুল থাকে ওটাতে আপনার বসে গেছি একদম চিলিজ বিরিয়ানি একদম ভেতরে এবং আমার সামনে যেটা চলেছে তোমরা দেখলে মানে হেসে ফেলবে রীতিমতো। মানে চিকেন চাপ আমি লাস্ট যখন খেয়েছি 110 গ্রাম বা 150 গ্রামের মধ্যে বাট 300 গ্রামের চিকেন চাপ দাম হচ্ছে 110 টাকা এবং সাথে সাথে মাটন বিরিয়ানি প্রায় অনেকদিন বাদে আবার মাটন বিরিয়ানিতে আস্তে আস্তে ব্যাক করছি
300 গ্রামে মটন দিয়ে মটন বিরিয়ানি দাম হচ্ছে 300 টাকা আর 150 গ্রামে মটন দিয়ে মটন বিরিয়ানি দাম হচ্ছে 200 টাকা আর চাপের দামটা তো বললাম এখানে এটা দাম হচ্ছে 110 টাকা জাস্ট তোমরা গ্রেভিটা দেখো উপর দিয়ে কোরিয়ান্ডার ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়েছে আর এই হলো সাইজ ঠিক আছে এই রকম বড় একটা সাইজ এই হলো মটনের পিসটা একদম 300 গ্রামের তো মেইনলি হচ্ছে বিরিয়ানিটা খাওয়ার পালা একটু রাইসটা হালকা খেয়ে দেখি আর খাওয়ার আগে যেটা আমি বরাবর করি মা মা খাওয়া যাক আমরা অনেক জায়গায় খাই না খুব অয়েলি বিরিয়ানি কিন্তু এটা একটু ড্রাই বিরিয়ানি মানে গলা দিয়ে নামতে একটু সামান্য একটু প্রেসার দিতে হচ্ছে ঠিক আছে মোটামুটি অনেকেই এই ড্রাই বিরিয়ানি কিন্তু তোমরা পছন্দ করো আমার কিন্তু বেশ ভালো লাগছে কিন্তু একটু ড্রাই আছে যেটা আমার খুব একটা পছন্দ না মানে আমি একটু অয়েলি বিরিয়ানি খেতে পছন্দ করি দেখো এবার যেটা করবো সেটা হচ্ছে আলুটার পালা আলুটার সাইজটা হচ্ছে ঠিক এরকম এই আলুটা একটু দেখি মধ্যখানে কাট করাই ছিল আলুটা নাহলে মশলাটা ঠিকঠাক মতো ঢুকতো না বা লবণটা এই হচ্ছে আলুটা বেশ ভালো সেদ্ধ হয়েছে একটু আলুটা খাওয়া যাক সামান্য একটু মানে হালকা কোথাও একটু লবণটা সামান্য একটু লবণটা হয়তো ঢুকলে হয়তো ভালো হতো আর বিরিয়ানির টেস্টটা কিন্তু বেশ ভালো মেনলি হচ্ছে এনারা যখন বানাচ্ছে কাঠের জালে বানাচ্ছে এবং কাঠের জালে বানানোর না একটা আলাদা স্বাদ আছে বিরিয়ানি আমি এই জিনিসটা খেয়াল করেছি এই হলো মাটনটা একদম থাক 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 করছে একদম চর্বির পিস বলতে পারো চর্বির পিস না মাংসও আছে চর্বি আছে বেশ মানে বেশিরভাগটা রিয়াজি পিস ও হো এইরকম একটা সাইজের পিস যে মাটনটা একদম ফ্যাটের দিকটা আর এই দিকটা মাটনের একদম র মিটটা একটু খাওয়া যাক এতটা নরম মাটনটা সেদ্ধ হয়েছে দেখো এটা তো বেশিরভাগটা চর্বির পিস বাট মাংসের দিকটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে একটু পিঙ্কিশ ভাবটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে এটা কতটা ফ্রেশ এই দেখো এই হলো মাটনটা এই মাটন দিয়ে হালকা একটু রাইসটা দিয়ে খেয়ে দেখি মাখিয়ে কতদিন বাদে যে মাটনের স্বাদ এইভাবে বসে ভালো মতো খেতে পাচ্ছি দেখো এবার হচ্ছে পালা সেটা হচ্ছে চিকেন চাপটার এত বড় সাইজের একটা চিকেন চাপ বিরিয়ানির উপর রেখে আমাকে খেতে হবে একটুখানি হালকা গ্রেভিটা নিয়ে এবার একটু খাওয়া যাক তো প্রথম যেটা সেটা হচ্ছে এই যে গ্রেভিটা নিয়ে নিয়েছি চাপের একটু হালকা রাইস দিয়ে আগে গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি গ্রেভিটার টেস্টটা কিরকম চাপের গ্রেভিটা হালকা একটু সামান্য লবণ বেশি আছে বাট গ্রেভিটা কিন্তু অসাধারণ খেতে এবার হচ্ছে এই যে 300 গ্রামের পিসটাই পড়ে যাচ্ছে এই যে বড় সাইজের 300 গ্রামের চিকেনের পিসটা এটা একটু খাওয়া যাক দেখো প্রথম কথা আমরা বাঙালি আর দ্বিতীয় কথা আমরা বরাবর মাংস বলো যাই বলো একটু হালুমুলুম করে যদি না খাই তাহলে ব্যাপারটা ঠিক জমে না ভেতর থেকে ঠিক তৃপ্তি আসে না আমার মানে আমার তো স্পেশালি যেমন চাপে গ্রেভিটা হয়েছে একদম জুসি বলতে পারো এটা একদম চক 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 করছে চিকেনটা দুর্দান্ত তো দেখো এই মুহূর্তে তো খাওয়া দাওয়া শেষ একটা কথা বলে রাখি বিরিয়ানি কোয়ালিটি নিয়ে কোয়ান্টিটি নিয়ে এবং চিকেন চাপে কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে প্রাইস অনুসারে আমার তো দেখো বেশ ভালো লেগেছে বিকজ এদের কোয়ান্টিটিটা হিউজ ঠিক আছে মানে দাম নিচ্ছে হয়তো 300 টাকা দাম নিল বাট কোয়ান্টিটি কিন্তু তোমরা দুজনে খেতে পারবে এইটুকু বলে রাখলে এবং সাথে সাথে আরেকটা জিনিস মাটনের পিসটা না বস কত বড় ছিল জাস্ট এত বড় মানে 300 গ্রামের মধ্যেই আর কি হবে এবং 300 গ্রামে বেশিও হতে পারে হয়তো 2-3 গ্রাম হয়তো বেশি হতে পারে আমি তো দাবিয়ে খেয়েছি আর কিছুটা পার্সেল করে নিয়েছি আর আরেকটা জিনিস চাপটা জাস্ট অনবদ্য মানে 110 টাকা নিচ্ছে 300 গ্রাম মানে বেশ ভালো কিন্তু যাই হোক চলো আজকের জন্য ভিডিওটা এত অব্দি রাখছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না এবং তোমাদের বিরিয়ানিটা দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো আরেকটা জিনিস ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করো এবং শেয়ার করে দিও এবং সাথে সাথে কিন্তু চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না ফুড পিপল ইউটিউব চ্যানেলটা চলো আজকের জন্য টাটা বাই বাই দেখা হচ্ছে নেক্সট করি নেক্সট একটা ভিডিও নিয়ে
ফুড পিপল ইউটিউব চ্যানেলে। একটা কথা লাস্ট বলি, তোমরা অনেকেই আছো যারা ডেলি পার ডে ভিডিও দেখো, আমি যদি এখন ডেলি পার ডে ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করে রাখো, তাতে কি বলতো আমার ভালো লাগে, আমি একটু মোটিভেটেড হতে পারি, যাতে কিন্তু তোমাদের ভবিষ্যতে আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন খাবারের হদিশ, নতুন নতুন খাবারের সন্ধান তোমাদেরকে উপহার দিতে পারি। তো প্লিজ সাবস্ক্রাইবটা করো। ইয়েস।